আইফোন 15 24 মান্থের নতুন সিএমআইতে একদম সকালবেলা একদম 10:30 বাজে দিয়ে চলে এসেছে আইফোন নিতে। তুমি হ্যাপি তো? আমি 14 মাসে যেটা ইএমআই বলেছিলাম হয়ে যাবে একদম। এটা কোন দোকান? প্রিয়া মোবাইল পার্কের নন্দননগর ব্রাঞ্চ। সবাই চলে আসবে প্রিয়া মোবাইল পার্কে। আমরা আগে অনেক ফোন নিয়েছি এখান থেকে, তো এই কারণেই আসা। ওরা যথেষ্ট রেসপন্সিবিলিটি আর সব কিছু ভালোবাসা সব কিছু নিয়ে কাজ করে দেয়, আর যেটা বলে ওরা কথা সেটাই রাখে। অবশ্যই তোমরা একবার ভিজিট করো বেলঘরিয়ার প্রিয়া মোবাইল। আপনার কত টাকা এক্সট্রা গেল ম্যাডাম? মেবি হয়তো 1000 কি 1500 টাকা এরকম। আচ্ছা, এটা কি নিচ্ছেন? আইফোন 15 ব্লু কালার। ঠিক আছে ম্যাডাম, ওপেন করুন। কালারটা পুরো ম্যাট ফিনিশ। ওয়াও, ব্যাক সাইডটা দেখো ম্যাডাম। ওকে, তো লাস্টে এটাই বলবো, থ্যাঙ্কস টু প্রিয়া মোবাইল পার্ক, থ্যাঙ্কস টু রাজ, এন্ড থ্যাঙ্কস টু ইউ। ইনি আমাকে দিয়েছে, এটা গিফট করেছে, যেটা আমার খুব শখের ছিল। তো থ্যাংক ইউ।